আমি নেতাজি কলোনির লিপিকা দাস, বেলেঘাটার 4 নম্বর গলিতে থাকি। চিনতে পারছো না? আমি সেই কালো মেয়ে গো, যে লাঞ্ছনা আর অট্টহাসির শিকার হয়েছে এ পাড়া আর ও পাড়ায়। আমি সেই কালো মেয়ে, যে ছোট থেকেই কাঠপুতুল হয়ে গেছে সকলের চোখে, বিশেষত এই সমাজের মাঝে। দেখেছ শুধু গায়ের রংটাই? কখনো ভেবে দেখোইনি আমারও একটা হৃদয় আছে। একের পর এক পাত্রপক্ষের কাছে রিজেকশন খেয়ে গেছি। কালো মেয়ে বলে কিন্তু আমার অনুভূতিগুলো ভোঁতা হয়ে যায়নি। বিশ্বাস করো, আমারও মিল আছে সব মানুষের সাথে। আমারও রক্তের রং টকটকে লাল। তোমরা কোনো কিছু খোঁজার চেষ্টাই করোনি। কালো মেয়েদের নিয়ে গল্প তৈরি করে গেছে একের পর এক। আমি কালো বলে নাম ধাম পরিচয় গোত্র আজ হারিয়ে গেছে। আমি কালো বলে বাজারে ফেলনা হয়ে গেছি, থেকে থেকে দুর্বল হয়ে গেছি। মুখোশ পরা মানুষরা হেঁটে যায় বুকের উপর দিয়ে অবহেলার সুরে। তাই কত কত রাত শুধু কেঁদে গেছি বালিশ চাপা সুরে। হ্যাঁ, আমি সেই লিপিকা দাস। আমার ছবিতে হাই ব্রাইটনেস আর বিউটি প্লাস চাপাতে চেয়েছে সমাজ। ফেসবুকে ডিপিতে হাহারি এক দিয়ে গেছো তুমি। কিন্তু বিশ্বাস করো, আমি এমন একজনকে চাই যে আমার রূপ না দেখে আবেগকে দাম দেবে, হৃৎপিণ্ডের স্পন্দন হয়ে যে চিরদিন চিরকাল ভালোবেসে যাবে আমার অনুভূতিগুলোকে। আমি জানি পৃথিবীতে আমার আশায় খুশি হয়নি ওই সাদা চামড়ার সভ্য মানুষগুলোর দল। খুশি হয়েছে কেবল আমার স্নেহময়ী মা আর সাথে বাবাও। একই যোগ্যতা থাকার পরও কালো বলে বাতিল করেছে ইন্টারভিউ বোর্ড। কালো বলে আমি হয়তো সঠিক বিচার আর মুক্ত বাতাসও পেলাম না। আর তাই আজ দাবানলের মতো চলতে চাই আমি এই ঘুণ ধরা সমাজে। দিগন্ত থেকে দিগন্ত জুড়ে এক কঠিন বিপ্লব ঘটাতে চাই, আমূল পরিবর্তনের আগুন জ্বালাতে চাই। কালো মেয়ের দল প্রতিবাদ করে যাব, মুখোশ পরা সভ্য মানুষগুলোর বিষ দাঁত ভেঙে দেব, জানিয়ে দেব আর বুঝিয়ে দেব গায়ের চামড়ার কোনো বর্ণ নেই, কালো সাদার কোনো বিভেদ নেই। কালো মেয়ের কষ্ট থেমে যাবে তার যোগ্যতায়, তার বুদ্ধিমানতায়, তার সৃষ্টিতে।